हेलो फ्रेंड वेलकम बैक टू माय चैनल। तो फ्रेंड देखो आज के नतून भिडियो नहीं अपन सामने उपस्थित हो आजकल भिडियो हे गरम गाचगलो के कैन प्रूनिंग करब। तो प्रूनिंग कारण हे हार्ड प्रूनिंग करार की दरकार गाचगलो के तो सब किस नहीं आजकल भिडियो। तो चलो फ्रेंड भिडियो शुरू कर तो जबा गाचटा देखते कत बड़ो लम्बा हो गए। तो गाचे ये कारण हार्ड प्रूनिंग है कारण गाचे सेपटा के मैं गाचर आकृतिटा के ठीक रखार जो हार्ड प्रूनिंग है। यकम गरम अनेक रकम गाच आज जगह हे नतून जो नतून नतून डाल बड़ोबे ततुन नतून हे ब्रांच बड़ोबे प्रचुर फुल किन्तु देवे गाचे। यही रकम अवस्थाते जदि ये गाचटा झेड़े दी तो गाचटा हे एखान ग्रोथ नीते आबार शुरू करबे आरो लम्बा होबे। फ्रेंड एई जोन्नो आमादेरके गाछगुलोके हार्ड प्रूनिंग करते होबे एबं गरमकाले एमन एमन गाछगुलोके हार्ड प्रूनिंग करब बा प्रून करब जे सब गाछगुलोते नतून नतून ब्रांच बेरोले सेई सब गाछगुलिते फुल पावा जाय। गरमकाले किन्तु लेबू आम एसब हय किन्तु देखबेन लेबू गाछेर हच्छे पुरोनो डाल थेके किन्तु फुल आसे आम गाछे पुरोनो डाल थेके किन्तु मुकुल आसे नतून डाल थेके किन्तु मुकुल एक्चुअली आसे ना। तो सेई एई मुहूर्ते आम गाछे किन्तु प्रून करा जाबे ना आमादेरके देखते हबे जे सब गाछगुलोते प्रून करले बेशी बेशी डाल जत बेरोबे तत जखन फुल पाबो सेई सब गाछगुलोके आमरा प्रून करबो। जेमन आजके आमि जबा गाछटाके निएछि तो जबा गाछटाके देखाच्छि। तो आमरा कोथा थेके प्रून करबो एबं किभाबे प्रून करबो सेटा आपनादेरके बोलि। आमरा जदि एई मुहूर्ते देखुन एई रकम कोचि एकटा डालके एखान थेके जदि आमि प्रूनटा करि एटा हच्छे नरम डाल किन्तु एखान थेके किन्तु गाछेर ग्रोथ नेबे ना गाछटा किन्तु क्षति होते पारे। आमादेरके प्रून करते हबे एई रकम शक्त काष्ठल जातीय जायगा थेके जाते हच्छे गाछटा आबार नतून भावे ब्रांच बेर करते पारे एबं ग्रोथ निते पारे। एबं कोथा थेके काटते हबे एई रकम देखुन नोड एरिया आछे पातार देखते ना कि शो होच्छे ना कि जानी ना एरकम देखते नोड एरिया आछे नोड एरिया ठीक ओपरेर थेके प्रून करते हबे। तो आज के प्रूनटा करब एइजन्य आपनादेरके बोलछि। तो एइभाबे देखुन आमि भालो करे गाछटाके पुरो शेप देब। तो আপনাদেরকে এরকম শক্ত ডাল কাটার জন্য এভাবে একটা প্রুনার নিতে হবে। প্রুনারটাকে অবশ্যই আপনাদেরকে স্যানিটাইজার দিয়ে স্যানিটাইজ করে নিতে হবে। তো আমি এবার প্রুনটা করব। এইরকম কিন্তু অনেক দেখুন ছোট ছোট কিন্তু পাতা গজাতে শুরু করেছে এগুলোকে আমরা থাকতে দেব। तो फ्रेंड प्रूनटा करे नी आपनादेरके आमरा भालो करे देखाच्छी। तो फ्रेंड देखुन आमि किन्तु ई गाछटाके पुरो शेप दिए दिएछि पुरो हार्ड प्रूनिंग करे दिएछि। एरपर आमि कि करब ए माथा टिप्सेर उपरे किन्तु फांजिसाइड दिए देब पुरोटा ई गाछगुलोके ई गाछगुलोर डाले आमि पुरो फांजिसाइड दिए देब। एरपरे कि करब आमि एई এই যে মাটিটা দেখতে পাচ্ছেন হ্যাঁ এই সময় আপনারা চাইলে হচ্ছে রিপোর্টিং করতে পারেন। রিপোর্টিংটা কখন করবেন সেটাও বলে দিচ্ছি। এইবার ধরুন আমি এখানে একে প্রুন করেছি প্রুন করার পরে আমি মাটিগুলোকে বের করব পুরো এতটা এতটা থেকে পুরো এক হাত আমার এক হাতের মাটি পুরো বের করব ভালো করে বের করে দুদিন রোদে ফেলে রাখব জল ফল না দিয়ে পুরো ভালোভাবে রোদে ফেলে রাখব। রোদে ফেলে রাখার পরে আমি এতে শুকনো খাবার দেব। শুকনো খাবার দেওয়ার পরে আবার এই মাটিগুলোকেই ইউটিলাইজ করে আমি এর মধ্যে দেব। তো আপনারা চাইলে যাদের রুট বাউন্ড হয়ে গেছে আমার এটা এক বছরের গাছ এতটা পরিমাণ হয়ে গেছে দেখুন কারণ এই গাছটা আমি এর মধ্যে দিয়েছি এক বছর মানে এই 14 ইঞ্চি টবে দিয়েছি এক বছর। আগে একটা আমার ছোট্ট পটের মধ্যে লাগানো ছিল তো তারপরে এটা দিয়েছি আমি এক বছর হয়েছে। তো সেই জন্য আমার রুট বাউন্ড হয়নি দেখতে পাচ্ছেন না মাটি। তো সেই জন্য আমি একে করবো না কিন্তু গ্রীষ্মের গাছ হচ্ছে প্রতি এক বছর অন্তর হচ্ছে টপ চেঞ্জ করাটাই ভালো মানে রুট প্রুনিং করাটা ভালো কারণ আমার যেহেতু রুট বাউন্ড হয়নি তো সেই জন্য আমি এবছরটা করবো না। আগের বছর দেখা যায় যদি রুট বাউন্ড হয়ে যায় তো তখন আমি করবো। এরকমভাবে আমি প্রতিটা গাছই প্রুন করবো
দেখুন আমার ওই দিকের গাছগুলো সব যে কুঁড়িতে ভরে গেছে, বিশেষ করে হাইব্রিড প্রজাতির যে হচ্ছে জবাগুলো আছে সেগুলো সব কুঁড়িতে ভরে গেছে দেখতে পাচ্ছেন। মানে আমার ইচ্ছে করছে না প্রুন করতে, কিন্তু প্রুন করতে হবে। প্রুন না করলে বেশি ব্রাঞ্চ আসবে না, ব্রাঞ্চ না এলে কিন্তু ভালো ফুল পাবো না, তো সেই জন্য আমাদেরকে প্রুন করতে হবে, ঠিক আছে। তো ফ্রেন্ড দেখুন এরকমভাবে আমি এক হাত করে পুরো মাটি কীরকম বের করে নিয়েছি, আশা করি শো করতে পারছি আপনাদেরকে। এভাবে মাটিটা আমি বের করে নিয়েছি, এভাবে আমি আপাতত দুদিন রোদে ফেলে রাখবো জল না দিয়ে, তারপরে এর মধ্যে আমি শুকনো খাবার দেব। তো তারপরে এই মাটিগুলোকে আবার আমি কি করব, একটু রোদে নিয়ে এরকম মূলগুলোকে বেছে নিয়ে আবার ইউটিলাইজ করে আমি এর মধ্যে আবার মিশিয়ে দেবো। খাওয়া দেওয়ার পরে এই মাটিগুলোকে আবার এর মধ্যে দিয়ে দেব। তো খাওয়ার আমি কি কি দেব আপনাদেরকে একটু বলে দিই। তো গোবর খাদ দেব, তার সঙ্গে নিম খোল, শিম কুচি, বোন মিল আর হচ্ছে সর্ষে খোল মিশিয়ে করে ভালো করে এর মধ্যে আমার 4 থেকে 5 মুঠো আমি এর মধ্যে দিয়ে দেব। তো এইভাবে আমি এই গাছটার প্রুন করলাম এবং মাটি বের করে এতে খাবার এভাবেই আমি করব। সব গ্রীষ্মের গাছগুলোকে এভাবেই মাটি বের করে রাখবো, আজকেই মাটি বের করে সব গাছগুলোকে করব। দেখুন আমি সমস্ত গাছগুলোকে, আমার হিবিস্কাস গাছগুলোকে, সমস্ত গাছগুলোকে প্রুন করে দিয়েছি, যেসব গাছগুলো প্রুন করা দরকার ছিল। তো ফ্রেন্ড আজকের ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব মাই চ্যানেল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তো বাই ফ্রেন্ড, হ্যাপি গার্ডেনিং অ্যান্ড বি সেফ।